এরপর আমরা চলে যাই ধোনির সেই কোয়ার্টারে। ধোনি যখন এখানে রেলওয়ে জব করতো, রেলওয়ের তরফ থেকে ধোনিকে এই কোয়ার্টারটি দেওয়া হয়েছিল। আর এটা সেই রুম, 2003 ওয়ার্ল্ড কাপে যখন সচিন স্যার আউট হয়ে যায়, ধোনি বলে আমি চা বানিয়ে আনছি। चाय पियेंगे? এখন এই রুমটিকে ইউজ করে না, ধোনি এখানে থাকার জন্য অ্যাজ মেমোরি এই রুমটিকে মিউজিয়াম হিসেবে রেখে দেওয়া হয়েছে।